हाई फ्रेंड्स गुड मर्निंग আমি পল এবং আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল অ্যাংরি কনুর। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো আছে আপনাদের পাখিগুলি। তো আজকে ইয়েলো সাইড কনুর এবং আরও কয়েকটি কনুরের ব্রিডিং বক্সে নেস্টিং মেটেরিয়াল প্রোভাইড করব। তো নেস্টিং মেটেরিয়ালটি কেমন প্রোভাইড করা হয় এবং কি কি ইউজ করা হয়, তার আগে কি করা হয়, ওই সব তথ্য নিয়েই আজকের ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমেই দেখুন আমি কাঠের দোকান থেকে গিয়ে কিছু ওই কাঠের ছিলতি যাকে বলে, কাঠ পালিশ করার আগে যেটা পরিষ্কার করা হয়, ওই কাঠের কিছু ডাস্ট নিয়ে এসেছি এবং ওইগুলো খুব সফট হয়। তো আপনারাও এরকমই সফট টাইপের কিছু ইউজ করার চেষ্টা করবেন এবং বাজারেও এক ধরনের পাওয়া যায় নেস্টিং মেটেরিয়াল, ওগুলোও ইউজ করতে পারেন। তো আমি ওগুলো র মেটেরিয়ালস নিয়ে এসেছিলাম, তাই এগুলোকে প্রথমে, ওর মধ্যে অনেক কিছু ডাস্ট থাকে, তাই ওগুলোকে প্রথমে চালিয়ে নেওয়া হচ্ছে। আমার মা হেল্প করেছে এটা আমাকে। এবং দেখুন কত ছোট ছোট গুঁড়ো ওর মধ্যে আছে। আপনারাও একটু এরকম চালিয়ে নেবেন, কারণ ওই গুঁড়োগুলো যদি বক্সের মধ্যে থাকে বা আপনারা ডাইরেক্ট প্রোভাইড করেন ওই রকমই, তো গুঁড়োগুলো বেবি হ্যাচ হওয়ার পরে ওগুলো ওদের না খেয়ে আটকে যাওয়ার খুবই সম্ভাবনা থাকে। তাই আপনারা যতটা সম্ভব ওইগুলো পরিষ্কার করে এবং ওর পরে কিছুটা রোদে দিয়ে ইউজ করার চেষ্টা করবেন। দেখুন কতগুলো ডাস্ট বেরিয়েছে। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে এখন। এবং এরপরেই এগুলোকে আমরা রোদে দেব। তো একটা পলিথিন পাতিয়ে নিয়েছি এবং যেখানে খুব ভালোভাবে সানলাইট আসছে ওই রকম দেখেই পলিথিনের উপরে ওই নেস্টিং মেটেরিয়ালগুলো আমরা 1 ঘন্টার মতো রেখে দেবো রোদে, যাতে কোনো ওর মধ্যে ব্যাকটেরিয়াল ইনফেকশান না হয় বা কোনো রকম কোনো জার্ম না থেকে যায়, ওই জন্যই রোদে দেওয়া। এবং ভালোভাবে রোদে রাখার প্রায় 1 ঘন্টা পরে এগুলো আমরা তুলে নেব এবং তারপরে বক্সে প্রোভাইড করব। এবং এর সাথে আরও যদি পারেন কয়েকটা নিম পাতা অ্যাড করতে পারেন আপনারা। তো আমি একা ছিলাম, পুরো ভিডিওটা দেখানো সম্ভব হয়নি প্রোভাইড করার। প্রথমে কিছুটা নিমের ডাস্ট, নিম পাউডার প্রথমে দিয়ে নিয়েছি, যাতে কোনো ছোটোখাটো পোকামাকড় না হয় ওর মধ্যে। এবং তার উপরে আমরা নেস্টিং মেটেরিয়ালটা প্রোভাইড করেছি। এবং নেস্টিং মেটেরিয়ালটা খুবই অল্পভাবে দিতে হবে, যাতে পাখি ডিম দিলে ওর মধ্যে যাতে ওই ডিমগুলি নিচের দিকে না চলে যায়, তাই অল্প করেই প্রোভাইড করবেন। এবং তারপরে দেখবেন পাখিগুলি নিজেরাই ওগুলো নিজেদের মতো করে গুছিয়ে নেবে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন টপিকের সাথে। ততক্ষণের জন্য বাই বাই ফ্রেন্ডস, বাই বাই।